দুটো মিও আয়। আচ্ছা আসিস না, বাবু ঘুমাচ্ছে। না না আসিস না, আসিস না, না আসিস না, না আসিস না, বাবু ঘুমাচ্ছে। আয় আয় আবার কি যখন কমপ্লিট টুম করে যাবে না এরকম বলছি বুঝে দিলাম। ঘুমিয়ে পড়ো চলো না, কত কথা কেতা কাকা। গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল টু আ ব্র্যান্ড নিউ ভ্লগ। অ্যান্ড লাস্ট ভ্লগে যেরকম বললাম, আজকে আমার ক্যামেরাটা রেস্টে, ফুল ভ্লগটা আজকে শ্যুট করবো আমার এই নতুন আইফোন 15 Pro Max দিয়ে। তোমরা লিখে জানিও কোয়ালিটি কেমন আসছে। মানে সোফাটা কি বন্ধ করা থাকে তো তলাটা দেখা যায় না বা ঝাড়ু দেওয়া যায় না, তার জন্য এটা জমে জমে এরকম পাপস হয়ে গেছিল। এখন এটা বেরোলো এই যে এটা নিচ থেকে। বাবু কি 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 বাবা ক্যামেরা চেঞ্জ হয়ে গেছি, বাবা ক্যামেরা চেঞ্জ হয়ে গেছি। এটা ভাবছে কি হলো, হঠাৎ করে বড় ক্যামেরাটা থেকে ফোন কি করে হয়ে গেল। চনকুটি কি কি দেখছিস তুই? তিনটে ক্যামেরা। বাড়িতে একটা গোল্ডেন রিট্রিভার থাকলে এরকম একটু একটু হয়, কিছু করার নেই। হ্যাঁ না বাবু, যা যা থাকলে তো এরকম হয় কিছু। এই যে এসে গেছে, এই যে তোর সম্পত্তি খুঁজে পাওয়া গেছে। কিরে তোর সম্পত্তি খুঁজে পাওয়া গেছে। কুলফি এমন নেক্সট লেভেলের ডায়েটিং চলছে, এক্সারসাইজ চলছে, ছেলে আমাদের একটু রোগা হয়ে গেছে। রাত্রে ওটস চিকেন খাচ্ছে, দিনে শুধু চিকেন আর লাউ দিয়ে খাচ্ছে, আবার হাঁটতে যাচ্ছে বিকেলে। ডেফিনেটলি মোবাইলে ব্লগ করা অনেক ইজি, প্রত্যেকটা মোমেন্টকে। হ্যাঁ বলো বিৎকা কি যে এসে বলে বাবা বিৎকা, প্রত্যেকটা মোমেন্টকে যত ইজিলি ক্যাপচার করা যাক না কেন, বাট কোয়ালিটি কখনো ক্যামেরাকে ম্যাচ করতে পারবে না। ক্যামেরা কি কি বল, কি বক্তব্য? না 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 লেগে যাবে। এখানে 1 2 3 করতে হবে না, বিছানাতে। ক্যামেরার যে ডেপথ অফ ফিল্ড, পুরো মনে হয় যেন ওখানে বসে আছি যখন ব্লগটা দেখো, বাট মোবাইল ইজ মোর ক্যান্ডিড। এবার যেটা যার প্রেফারেন্স। যা ভাত গলে গেছে ভাই। না না ঠিকই আছে। আমি বললাম আমি করে দিই, বললো না থ্যাংক ইউ। ক্যামেরা দেখাবে কি গেলেছি, হ্যান্ড গেলেছি। জলটা ডাব্বার মধ্যে পড়ছে দেখো। ও সরি। এই যে এই টাইপের মোমেন্ট গুলোকে ক্যামেরাতে ক্যাপচার করা একটু ডিফিকাল্ট, তুমি অত বড় একটা সেটআপ নিয়ে এত। জানি সবাই তুমি ফোন থেকে ব্লগ করছো, আমি নিজেকে বোঝানোর চেষ্টা করছি কি শালা কত এক্সকিউজেস দিচ্ছে। শালা কন্টিনিউ উইথ ফোন অর ক্যামেরা। কি ক্যামেরা বাবু? ফোন না ক্যামেরা? আগে তুই বল, ফোন না ক্যামেরা কোনটা দিয়ে ব্লগ করবো? ফোন না ক্যামেরা? হ্যাঁ কি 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 কি? এই দেখো 14 শাক কই? আমি মাছ দেখতে পাচ্ছি, চিকেন। এই দেখ বাবু 14 শাক। এ বাবু আজকে 14 শাক খেতে হয়। এই দেখ এর মধ্যে 14 রকমের শাক আছে। দেখো এই দেখো, এই দেখো, ব্যাস 14 শাকের মধ্যে 12 রকম এদিক ওদিক হয়ে গেছে অলরেডি। বিপ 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 বিপ। এই যে বাবু আজকে ট্রেন বের করেছে, এই তাবাহিকে শান্ত করার জন্য এখানে ট্রেনে পাজলটা দিয়ে বসিয়ে দিয়েছে। এন্ড এই হচ্ছে আজকে শো স্টপার 14 শাক। না আমার খুব ভালো লাগে ট্রেডিশন গুলোকে বাঁচিয়ে রাখতে, মানে যতটা পসিবল করার চেষ্টা করি। এন্ড এখানে আমার ব্লগ রেন্ডার হয়ে গেছে। তোমরা অনেকেই জানো আমি এডিটিংটা ফুল করি প্রিমিয়ার প্রোতে। অলমোস্ট এখন 12টা। এই জাস্ট ব্লগ আপলোড হলো। আজকে ছেলেকে স্নান করানোর দায়িত্ব আপনার। এই যে ছেলে চলে এসো, তেল মাখবে। এই যে অয়েল মাসাজ, শ্যাম্পু, স্নান, অল ডান। রেডি। ছেলে আমার যতটাই ফ্রেশ হয়ে গেল, বাবা ততটাই টায়ার্ড। কঠিন কাজ, তেল মাখানো, সাবান মাখানো, তারপর আবার বডি লোশন, ফেস ক্রিম, বাট ফুল রেডি। হ্যাঁ বাবু? বাবু করছে লাঞ্চ, ভাত, ডাল। মুগের ডালের মধ্যে আমি সবজি টবজি দিয়ে দিই। বাবুকে শাক দেওয়া হয়নি, ভুলে গেলাম। আমাদের আজকে শো স্টপারই মিসিং হয়ে গেছে ভাই। না এই যে 1:45 লাঞ্চ হয়ে গেছে। এখন 2 ভাই এখানে ঘুমাবে। এই 1 ভাই আর এই 1 ভাই অলরেডি শুয়ে গেছে। ডাউন ডাউন, গুড। শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ইয়ে আমার ছোনা বাচ্চা শুয়ে পড়েছে। ভালো করে ভালো করে, হ্যাঁ বালিশে মাথা দিয়ে। ডাউন, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, কেন শুয়ে পড়ো, ভালো করে শুয়ে পড়ো। গুড বয়।
এখানে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো। গুড। এই চোখ বন্ধ করো, দেখছি কিন্তু আমি, দেখছি আমি, আমি দেখছি। ঘুমাও, চলো চোখ বন্ধ করো। হ্যাঁ গুড। আই ঘুম যাই। এই চোখ খোলা যাবে না, আমি দেখছি কিন্তু, দেখছি। আই ঘুম যাই ঘুম। এই এই সব বদমাইশি চলবে না, ঘুমাও। আই ঘুম যাই ঘুম, আই ঘুম যাই ঘুম। এইসব বদমাইশি একদম চলবে না বাবু, চোখ বন্ধ করো। বাবু চোখ বন্ধ করছে না, বদমাইশি করছে। কাকা দুটো মিউকে নিয়ে আয়, আয় মিউ আয়, আয় আয়, দুটো মিউ আয়। আচ্ছা আসিস না, বাবু ঘুমাচ্ছে। না না আসিস না, আসিস না, না আসিস না, না আসিস না, বাবু ঘুমাচ্ছে। আয় আয় আবার কি এসে যখন কমপ্লিট টুম করতে পারে না তখন বুঝবো, বুঝে দিলাম। ঘুমিয়ে পড়ো চলো, না কত কথা কেতা। কাকা মিউকে নিয়ে আয় তো, আয় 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 মিউ আয়, আয় আয় মিউ আয়, আয় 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 আয়। আজকে অনেক কিছু রান্না করেছি, এই যে মুগের ডাল সবজি দিয়ে, তারপরে এটা হচ্ছে ফুলকপি, শিম, পেঁয়াজ কলি, পুরো শীতকালের তরকারি আর কি, সব কিছু সবজি দিয়ে একটা তরকারি, আর মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। আরে ওই যে 14 রকমের শাক। এই দেখো রং কমপ্লিট হয়ে এখন আমাদের ক্লিনিং চলছে, যে জিনিসপত্র উপর থেকে নিচে নামানো হচ্ছে। এই আমরা এসে গেছি ফ্ল্যাটে, রং কমপ্লিট হওয়ার পরে কেমন দেখতে লাগছে দেখতে। বিউটি আজকে অন্য রকমেরই লাগছে। দেখো এই রংটা দেখায় তোমাকে। ও ভাই দারুণ। যে কোনো বাড়ির রং অ্যান্ড ক্লিনিং কমপ্লিট হয়ে যাওয়ার পরে না ফুল বিফোর আফটার হয়ে যায়। আজকে ফ্ল্যাটে ঢুকে আমরা চমকে গেছি, এত সুন্দর লাগছে। অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার আছে, এক এক করে থাকে। আচ্ছা দেখো, ফার্স্ট অফ অল কিচেনের যে ইউটিলিটি ব্যালকনিটা সেখানে একটা মেজর চেঞ্জ হয়েছে। এই যে ডোর পজিশনটা ছিল সেটা আগে এরকম খোলা হতো, তাতে করে কি হতো ইউটিলিটি ব্যালকনি অনেকখানি জায়গা নষ্ট হয়ে যাচ্ছিলো। তাই এটাকে আমরা দেখো প্রপার এরকম স্লাইডিং করে দিয়েছি, সুন্দর এখানে ভেতরে ঢুকে গেল, এই জায়গাটা খোলা পেলাম। কিচেনে দুটো সিঙ্ক করা হয়েছে। সিঙ্ক নাম্বার 1 এটা কোয়ার্টজের সুন্দর একটা পুল আউট ট্যাপ দিয়ে, এটা হালকা পাতলা ধোয়া মোছা করার জন্য। আর এটা হচ্ছে হেভি ওয়াশিংয়ের জন্য করা হয়েছে বাইরে। আচ্ছা এই জায়গাটা খালি রাখা হয়েছে কারণ এখানে আমাদের ডাবল ডোর ফ্রিজটা আসবে, যেটা নতুন আমরা নেব। কিডস রুমের কালার কম্বিনেশনটা দেখো, এটা এত সুন্দর আসবে রেজাল্টটা। হ্যাঁ পুরো হোয়াইট ডোর থাকছে এগুলোতে, কোকোমেলন কালার কম্বিনেশন। আর এসিটা প্লেস করা হবে এখানটা, আর এখানে ধরো ছোট্ট স্টাডি ইউনিট রয়েছে। আচ্ছা দেখো পুরো ফ্ল্যাটটাকে কিডস ফ্রেন্ডলি করার জন্য আমরা কি করেছি, প্রত্যেকটা এজকে এরকম রাউন্ড করেছি, শার্পের যেন না থাকে কোথাও। এবার তোমাদের দেখায় মাস্টার বেডরুমের কালার। চলো মাস্টার বেডরুমে একটা মাস্টার পিস রাখা আছে, যেটা আজকে শো স্টপার। হ্যাঁ আমরা এখনই সব দেখিয়ে দিলাম, তাহলে আর ফ্ল্যাট ডোরে কি থাকবে, আর তোমাদের থেকে লোকানোর কি আছে। মানে মানে যখন পুরো ফুল ফিনিশড হয়ে যাবে, ফ্যান লেগে যাবে, এইখানটা কি দারুণ লাগছে না? হ্যাঁ হ্যাঁ আমার আইডিয়া ছিল এটা, বাট না তোমার মাথায় ডাউট ছিল এটা কি, আমি বললাম একটা পপ আপ কালার রাখো ভালো লাগবে। কাম অন ইয়েলো লাগানোর পরে তুমি বললে, তখন আমি ভাবছিলাম কি আদৌ ভালো লাগছে কিনা, ভালো না এরপরে যখন এগুলো সব গ্লাস বসে যাবে এখানে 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 তখন আরো অনেকবার চেঞ্জেস হয়েছে আমাদের, অনেক কালার, মানে 2-3টে কালার আমরা অ্যাপ্লাই করে তারপরে এখানটা দেখো এই একটা হোয়াইট, এটা হচ্ছে হোয়াইটের একটা শেড আর তার সঙ্গে ইয়েলোর একটা শেড। আচ্ছা এবার তোমাদেরকে আজকে শো স্টপারটা দেখায় নাকি, দেখায়? আর ইউ রেডি? 1 2 3 ভাই এটা গ্র্যান্ড লাগছে। কালকে আমি ভিডিওতে দেখে জেনুইনলি এরকম বুঝতে পারিনি, দিস ইজ গ্র্যান্ড। এটা জানি না ক্যামেরাতে কতখানি জায়েন্ট লাগছে, বাট তোমাদেরকে বোঝাচ্ছি। এটা বসো, সাইডে বসো। হ্যাঁ এইবার এক্স্যাক্টলি বোঝা যাচ্ছে। দেখো দিস জায়েন্ট মানে গ্র্যান্ড একদম সিরিয়াসলি। এবার মনে হচ্ছে ফ্ল্যাটের সেন্টারে খালি টেবিল থাকবে, সোফা টোফা কিছু থাকবে।
দেখো আমাদের তো 6 সিটার টেবিল হবে, আর অতটা জায়গাও ওখানে নেই, বাট এটা তো গাছের যে গুঁড়িটা হয় না সেটা থেকে জিনিসটা বেরিয়েছে, তো ওটার মানে গোলটা অনুযায়ী জিনিসটা তৈরি হয়েছে, তাই একটু বড় হয়ে গেছে সাইজে, ঠিক আছে ভালো। এবার আমাদের মেন রোডের দুটো সাইডের কালারটা দেখাচ্ছি, এদিকটা তো এটা নতুন হয়েছে আর বাইরেটা তো ব্লু, এই হচ্ছে কম্বিনেশন ব্লু অ্যান্ড সি গ্রিন। এই কালারটা দারুণ, পুরো প্যাস্টেল সি গ্রিন টাইপের, ভীষণ সুন্দর রংটা, এত ভালো কন্ট্রাস্ট। মানে শুধু সি গ্রিন বলে ঠিক ব্যাপারটা হচ্ছে না, প্যাস্টেল জুড়ে দিল, প্যাস্টেল সি গ্রিন, সিম্পল সি গ্রিন ভাই। আমাদের এই 2 দিন ধরে পুজো ইউনিটের এই পিছনে যে মার্বেলটা সেখানে যে ওংটা করা হয়েছে সেটা ঘষা হচ্ছে এখন 2 দিন ধরে, আরও এটা ঘষা হবে, আরও চকচকে হবে জিনিসটা, তাই তো। অ্যান্ড পেরেন্টস বেডরুম তো সব থেকে আগে কমপ্লিট হয়েছিল, এই যেখানে যেখানে ছাড়া আছে এগুলো সবই ওই মিরার বসবে, মিরার চলে আসবে 1-2 দিনের মধ্যে। বাট যা ফিনিশ এসছে না, মানে এগুলো প্লাস্টিক হয়ে গেছে পুরো। এই আমাদের পুজো ইউনিটের যে পিলারগুলো না সেগুলোর এখন পলিশিংয়ের কাজ চলছে এখানে। এই যে সাইড ইউনিটটা এটা যাবে আমাদের এই জায়গাটাতে, এরকম ভাবে থাকবে, আর এখানে পুরো ল্যাটেনের কাজ করা হয়েছে। এই যে ব্যালকনিটা কতখানি হিউজ হয়েছে দেখো, এখন এই সমস্ত মার্বেলগুলো ঘষার কাজ চলছে, আরো 2 দিন লাগবে ফুল ঘষতে। আমরা আমাদের ফ্ল্যাট থেকে জাস্ট বেরিয়ে এলাম, এবার তোমাদেরকে দেখাই সোয়ান করে প্রথম বছর দুর্গাপুজো তো হলো, ইভেন কালী পুজোও হচ্ছে আমাদের কমিউনিটি হলে, কি সুন্দর সাজিয়েছে তোমাদের দেখাচ্ছি। কমিউনিটি হল তো তোমাদের দেখালাম, এর ওটা গেটটাও দেখিয়ে দিই দাঁড়াও। এই দেখো সুন্দর এখানে গেট বানানো হয়েছে, লাইটিং করা হয়েছে, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। আমাদের গৃহপ্রবেশে খাওয়া দাওয়াটা কি কমিউনিটি হলে হবে? তাই মেবি, হ্যাঁ। এই দেখো পিপিএফ এর এই একটা ব্যাড সাইড, XUVটা পড়ে গেছিল, আজকে আবার AX7 এর X এর এই সাইডটাও পড়ে গেছে। লে 14 প্রদীপ তো দিতেই হবে আজকে, তো ওটা নেওয়া ছিল না, আসার সময় আরবান্সে দাঁড়িয়ে 14 প্রদীপ নিয়ে তারপরে এলাম। বাড়িতে দেবো এই যে প্রদীপ, টি লাইট সব কিছু নিয়ে এসেছি, আর তারপরে ক্যাফে দেবো। আমি তো জানি এটাই করবি, হাত দিও না, না হাত দেয় না। বাড়িতে তো ছোটবেলায় 14 ফোঁটাও দেওয়া হতো, আমি দেখতাম পিসিমণি প্রথম দিত, তারপরে মা। এই যে এগুলো পেয়ে দেখ, দেখ প্রথমটা বাবু দেবে, বাবু দে, এইদিকে দাও দাও, দেশলে ছাড়ো গো, না ধরো নমো করো। এ তো একদমই বসে গেল। এ বাচ্চা কোথায় চলে গেল? এ দেখো নাকে ছ্যাঁকা লেগে যাবে, গুলবি বুঝবি তখন। টাটা। বাবা এইটা কি, খুব ঠান্ডা বাইরে বাবু, যা বরফ পড়ছে যা। বাড়িতে তো 14 প্রদীপ দেওয়া হলো, এরপরে এসছি আমরা আমাদের সেকেন্ড হোম। ইয়েস, এই যে দাদা নিয়ে এসছে মাটির প্রদীপ, সুন্দর সলতে দিয়ে এখন এখানে দিয়া জ্বালানো হবে। হ্যাপি ছোটি দিওয়ালি, ভেরি হ্যাপি দিওয়ালি, হ্যাপি ছোটি দিওয়ালি। ওই একই হলো। এই আমাদের সুন্দর দিয়া জ্বালানো হয়ে গেছে, এবার জাস্ট স্প্রে করি, বছর বছর যেন সিঁড়িও বাড়ে, দিয়াও বাড়ে। বাই দ্য ওয়ে লাস্ট ব্লগে তোমরা অনেকেই বলেছিলে OutnBeyond এর সামনে যে গার্ডেনটা, এখানে যে গাছগুলো আছে সেগুলোতে মিনি চেঞ্জ দিতে। এটা আমরা ফার্স্ট ইয়ার ডিসেম্বরে ট্রাই করেছিলাম, বাট বিশ্বাস করো রাত্রে যতটাই ভালো লাগে সকালে ততটাই প্যাথেটিক লাগে, গাছগুলোর দিকে তাকিয়ে কষ্ট লাগে, মানে পুরো গাছগুলো জড়িয়ে এরকম তার লাইট আলো, তাই এবছর না, ওটা পুরো ক্যান্সেল। গ্রিনই ভালো লাগে না রে। জাস্ট আমরা বাড়িতে এলাম, আর আমাদের কমপ্লেক্সের সামনেও ঠাকুর এসে গেছে এখানে, আর সবাই আলপনা দিচ্ছে ওখানে। একটা ছোট্ট হাম্বল রিকোয়েস্ট আমাদের কাছে আছে, আজকে খুব বাজেভাবে নাড়া দিয়েছে যেটা আমাকে, আমি ক্যাফের সামনে দাঁড়িয়েই ছিলাম, তো ওখানে রাস্তায় বাজি ফাটানো হচ্ছিলো, বাট দুটো কুকুর এত ভয় পেয়ে গেছে না, তারা খালি 4-5 বার ছোটাছুটি করছে একদম মেইন রোডের মধ্যে দিয়ে। তো যা কিছু হতে পারে ওদের সাথে, ওরা আওয়াজে ভয় পায়, বাজিতে ভয় পায়, বারুদের গন্ধে ওদের কষ্ট হয়। তো প্লিজ তোমরা তোমাদের মতো করে মজা করো, দ্যাট কমপ্লিটলি অন ইন্ডিভিজুয়ালস ডিসিশন অ্যান্ড চয়েস, বাট এরকম কিছু করো না যাতে করে ওদের সাথে খুব খারাপ কিছু হয়। বাড়িতে এসে ফ্রেশ হলাম, ড্রেস চেঞ্জ করলাম, এবার করছি ডিনার। রুটি, এটা হচ্ছে মিক্স ভেজ, এখানে হচ্ছে পোচ, বেগুন আছে, আর এই হচ্ছে চিংড়ি। তোর কি চাই?
তোর কি চাই? অ্যান্ড এই হচ্ছে কারা। এনিওয়েজ আমি এখন এই কারাটা ফিনিশ করব, তারপরে কিছুক্ষণ পর গার্গেল করব, অ্যান্ড আজকে ব্লগটাকে এডিট করতে বসবো। এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড ডু সাবস্ক্রাইব। আছে পুরো ব্লগটা এই নতুন ফোন আইফোন 15 Pro Max থেকে শ্যুট করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। সি ইউ দ্য নেক্সট ওয়ান, টিল দেন টেক কেয়ার, গুড নাইট, বাই।